कौन है ये लोग? कहाँ से आते हैं? হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার হ্যাপি ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি মৌ চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কোনো রেসিপি নয়, কোনো ব্লগ ভিডিও নয়, আজকে এসেছি একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। এই চ্যালেঞ্জ ভিডিওটা আমি কিছুদিন আগেই ছেড়েছিলাম। তো আমাকে একটা ভাই কমেন্ট করেছিল যে দিদিভাই তুমি এবার যে চ্যালেঞ্জ ভিডিওটা যেটা করেছো সেটা তুমি ঘাস দিয়ে করবে। তো আমি অনেক দিন ধরেই ঘাস খুঁজছি, কোথাও খুঁজে পাইনি। তো আজ যেহেতু বৃহস্পতিবার, তাই আমি ঠাকুরের ফুলের সাথে এই দুব্বটা পেয়েছি, আর এটাকেই তো আমরা ঘাস বলি। तुझे अक्कल है? तू क्या बोल रही है? चुप चुप हो जा, सातवीं फेल, चुप। एक তো যে ভাই আমাকে কমেন্ট করেছো, আমি তো আগেই বলেছি কেন জানি না আমার কমেন্টগুলো সমস্ত কেটে যাচ্ছে। তো আমি সেই ভাইয়ের নামটা নিতে পারছি না। আমি রেখেছিলাম যে ভাইয়ের নামটা নিয়ে আমি ভিডিওটা করব। তো আমি এই এক্ষুনি অনেক খুঁজলাম, তো সেই ভাইয়ের নামটা আমি পেলাম না। তো তার জন্য কি করব বলো, আমার তো কমেন্ট বক্স থেকে এরকমই হচ্ছে। তো যাই হোক, তো আমি আজকেও 10টাই করব, যদি পারি তাহলে বেশি করব, না হলে করব না। কেন, আগের দিন তোমরা দেখেছো আমার খুবই কষ্ট হয়। কেন, যেহেতু আমার একটু সেরেসার ধাত আছে, তো আমার কি হয়, সঙ্গে সঙ্গে ঠান্ডাটা লেগে যায়, মাথাটা যন্ত্রণা আরম্ভ হয়ে যায়। তো আমার এই প্রবলেমগুলো হয়, আমার হাঁচির থেকে বেশি গলায় খুসখুস করে, কাশিটা আরম্ভ হয়ে যায়। তো যাই হোক, তো ছোটো সাইজে এই যে আর নিয়ে নিয়েছি এই ঘাসটা। চলো আমার ভিডিওটা আমি শুরু করছি। এটা হচ্ছে পথি, ঠিক আছে? তারাও আগে এটাকে ধরে নি। বাবা, তো ঘাস নাকে ঢুকছে না বাবা। বাবা, তো ঘাস ঢুকছেই না। দেখতে পাচ্ছি অন্য একটা, আমার মেয়ে বলছে এইটা নাও, সরুটা। বাবা, কি সরু দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিছু? দেখি, এটা তো হচ্ছে না। দাঁড়াও, একটু সরু করে নি এটাকে। দেখি, আমার মেয়ে শুধু একটার পর একটা দিয়ে যাচ্ছে। দাঁড়াও, এটা রেডি করে নি, কেন আমার এমনি সেলেসটা আছে তো, শুরু হয়ে যাবে। নাক দিয়ে তো কিছু বেরোলো না, চোখ দিয়ে বেরিয়ে গেল, একবারে 8টা হয়ে গেল। দাঁড়া, একটু জল খেয়ে নিই আমি, একটু জল দিয়ে তো খেয়ে নিচ্ছি বন্ধুরা। গলায় খুব কষ্ট হচ্ছে আমার, একসঙ্গে এত হাঁচি হলো না, খুব প্রবলেম হয়, গলা হয়ে যায়। এটাই খুব ভালো, আমার মেয়ে যেটা দিল এক্ষুনি। কোথায় গেল? হাঁচির চোটে আমার এসব চলে গেছে ওদিকে উড়ে। 8টা অলরেডি হয়ে গেছে, আর একবার দিই, দেখি কটা হয়। এবার এই পাশটায় দিচ্ছি, এই পাশটাতে অলরেডি গঙ্গা জল বইতে আরম্ভ হয়ে গেছে। তেরোটা হয়ে গেল, দেখলে? সেদিন আমার হচ্ছিল না, কেন জানি না। তো আজকে, আর আমার হাঁচি আরম্ভ হলে 4টে 5টা 6টা একসাথে হয়। হ্যাঁ, এবার সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, আর একবারই পাশে করবো, আর একবারই পাশে করবো, অলরেডি আমার গলা আটকে গেছে। ঠিক আছে, তো এটা হচ্ছে 3 নম্বর। 13টা হলো, এটা 3 নম্বর।
3টেতে 16টা। আর একবার করবো, আর পাচ্ছি না, পুরো গলা আটকে গেছে, কিচ্ছু বেরোয়নি, দেখো পুরো পরিষ্কার, শুধু হেঁচেই মরলাম। এবার বেরিয়েছে। মানে 4টেতে আমার কটা হলো, 19টা, 4টেতে 19টা হয়েছে। আর করবো না বন্ধুরা, বুঝতে পারছো আমার চোখ ভর্তি জল টস টস করছে, আর গলাটা পুরো আটকে গেছে, পুরো ছেলেদের গলা হয়ে গেছে এবার। তাই জল খেয়ে নি। তো ভাইয়ের নামটা আমার একদম মনে নেই, তো প্লিজ তুমি দেখো, এটা তোমার জন্যই শুধুমাত্র আমার করা, নাহলে আমি এই জিনিসটা আর করতাম না, কারণ এটাতে আমার খুব প্রবলেম হয়। আমার অনেক বন্ধুরা বলেছে যে নিজেকে কষ্ট দিয়ে দিদি ভাই এরকম ভিডিও করো না, এটা আমি একদমই করতাম না। কেন বাচ্চা মানুষ জানি না বাচ্চা কি বড়ো, তোমায় বারবার রিকোয়েস্ট করেছে দিদি ভাই এটা করো, তো করলাম শুধুমাত্র তোমার জন্য। তো অন্য কোনো চ্যালেঞ্জ দিলে তুমি আমাকে অবশ্যই দিতে পারো, কিন্তু প্লিজ এই হাঁচির রিকোয়েস্টটা করো না, আমার খুব প্রবলেম হয়, আমার গলা অলরেডি বন্ধ হয়ে আসছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করো, আর আমার পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আমার যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, এখন আমার পরিবারে জয়েন করনি, তাদেরকে সাদর আমন্ত্রণ জানাই আমার পরিবারে আসার জন্য। আর যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে পুরোটা দেখে তারপরে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই। আর যেটা তোমাদের প্রাপ্য, আমি একটা নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে পরের দিন দেখা হচ্ছে।